আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন আপলিফ্ট বাংলাদেশ আর সাথে রয়েছে আমি রুবেল। গত 29 ডিসেম্বর থেকে উত্তরা থেকে আগারগাঁও পর্যন্ত যাত্রী নিয়ে ছুটে চলছে দেশের প্রথম মেট্রো রেল। বর্তমানে প্রতিদিন 4 ঘন্টা করে চলছে দ্রুতগতির এই গণপরিবহনটি। মেট্রো রেলে উত্তরা থেকে আগারগাঁও পর্যন্ত যেতে এখন সময় লাগে মাত্র 10 থেকে 12 মিনিটের মতো। তবে মেট্রো রেলের কল্যাণে খুলে গিয়েছে যোগাযোগের আরও একটি পথ, যে পথ শুধু যে ভোগান্তি কমিয়েছে তাই নয়, কমিয়েছে উত্তরা থেকে মিরপুরের দূরত্ব। বিকল্প এই পথের জন্য মিরপুর এবং উত্তরার মানুষকে এখন আর বিমানবন্দর সড়কের উপর নির্ভর করতে হবে না বিআরটি প্রকল্পের জন্য সৃষ্ট অসহনীয় যানজট পোহাতে। এখন এই বিকল্প পথের মাধ্যমে মাত্র 10 মিনিটেই আপনি পল্লবী থেকে উত্তরা এবং উত্তরা থেকে পল্লবী যাতায়াত করতে পারবেন। এই বিকল্প পথটি তৈরি হয়েছে মেট্রো রেল লাইনের নিচ দিয়ে। আমরা পল্লবী থেকে উত্তরার দিকে যাব এখন এই পথ ধরেই। দেখব বর্তমানে বিকল্প এই পথের কি অবস্থা। পল্লবী থেকে কিছুটা সামনের দিকে চলে এসেছি। এটি মিরপুর ক্যান্টনমেন্ট এরিয়া। দেখা যাচ্ছে এদিকটায় মেট্রো রেলের মিডিয়ানে সবুজ গাছগুলো বেশ বড় হয়েছে, যার জন্য দেখতেও বেশ ভালো লাগছে। পল্লবী থেকে মিরপুর ক্যান্টনমেন্ট এরিয়ার উপর দিয়ে মিরপুর ডিএইচএস এর পাশ দিয়ে মেট্রো রেল লাইনটি চলে গিয়েছে উত্তরার দিকে। এখন যে পথটি ধরে আমরা সামনের দিকে এগিয়ে চলছি, এদিক থেকে বিকল্প পথটি শুরু। মূলত এখানে বিশাল একটি লেক ছিল, এখনও এই সড়কের দুই পাশে সেই লেক রয়েছে। মেট্রো রেলের নির্মাণ কাজের সুবিধার্থেই এই পথটি নির্মাণ করা হয়েছিল। তখন এটি সাধারণ কাদামাটি সড়ক পথ ছিল। মেট্রো রেলের উদ্বোধনের দিন মিরপুর ডিএইচএস এর দিক থেকে মেট্রো রেলের উত্তরা দক্ষিণ স্টেশন পর্যন্ত সড়কটিকে পিচ ঢালাই করা হয়। বর্তমানে এটি 1 লেনের জন্য প্রস্তুত করা হলেও খুব শীঘ্রই এটিকে 2 লেনে উন্নীত করা হবে। বর্তমানে উপর দিয়ে 4 ঘন্টা মেট্রো রেল চললেও নিচের এই পথ দিয়ে দিনরাত 24 ঘন্টায় যানবাহন চলাচল করছে। মেট্রো রেল যখন পুরোপুরি চালু হবে তখন এই পথে যানবাহনের যাতায়াতও বেড়ে যাবে। সামনেই দেখা যাচ্ছে উত্তরা দক্ষিণ স্টেশনটি। বর্তমানে স্টেশনের এই নিচের দিকটা বেশ সুন্দর করে সাজানো রয়েছে, দেখতেও এর জন্য বেশ সুন্দর লাগছে। সামনের দিকে যাবার আগে চলুন এই স্টেশনের চারপাশটি আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাই। আমরা এবারে এগিয়ে চলছি মেট্রো রেলের সেন্টার স্টেশনের দিকে, যেটিকে খুব শীঘ্রই খুলে দেওয়া হবে মেট্রো রেলের যাত্রীদের জন্য। এদিক থেকে নিচের সড়কটির 2 পাশ মিলে 4 লেনের। এখানেও মিডিয়ানে গাছ রোপণ করা হবে, সেই সাথে স্টিলের রেলিং দিয়ে দেওয়া হবে। রোড মার্কিং এবং মিডিয়ানের রং করে দেওয়ার জন্য বেশ সুন্দর লাগছে সড়কটিকে। সামনের এটি হচ্ছে মেট্রো রেলের আইকনিক স্টেশন। এমন আইকনিক স্টেশন থাকবে 3টি। মেট্রো রেলের জন্য এই সড়কের নান্দনিকতা দেখতে অনেকেই এদিকটায় ঘুরতে আসেন।
মেট্রো রেলের নিচের এই সড়কটি যেমন উত্তরা মিরপুরের মধ্যে সেতুবন্ধন সৃষ্টি করেছে, তেমনি এই সড়কের মাধ্যমে মেট্রো রেলের স্টেশনে যাত্রীদের যাতায়াত হবে মসৃণ এবং আরামদায়ক। আমরা এবারে এগিয়ে চলছি মেট্রো রেলের প্রথম অর্থাৎ উত্তরা উত্তর স্টেশনের দিকে। সামনেই দেখা যাচ্ছে মেট্রো রেলের প্রথম স্টেশন, আর এদিকটায় মিডিয়ানে নান্দনিকতা ছড়াচ্ছে বাহারি সব ফুল। মেট্রো রেল উদ্বোধনের 18 দিন পার হয়ে গেলেও এই স্টেশন এরিয়াটি বেশ সুন্দর পরিপাটি রয়েছে, এটি দেখে কিন্তু বেশ ভালো লাগছে। সামনের দিকটি হচ্ছে মেট্রো রেলের ডিপো এরিয়া। দেখতে দেখতে আমরা উত্তরাতে চলে এসেছি। এদিক থেকে খুব সহজেই উত্তরার যে কোনো সেক্টরে খুব সহজেই যাওয়া আসা করা যায়। তো বন্ধুরা, কেমন লেগেছে আমাদের আজকের ভিডিওটি? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। সেই সাথে যারা নিয়মিত আমাদের ভিডিও দেখেন কিন্তু এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশনগুলো পেয়ে যান সবার আগে। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। যে যেখানেই থাকুন ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো আমি রুবেল বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।